গেমিং ওয়ার্ল্ডে যারা আছেন তাদের জন্য কিবোর্ড শুধু টাইপ করার মেশিন না, এটা হলো এক ধরনের একটা পাওয়ারফুল টুল। আজকে আমি কথা বলবো AULA F3261 টাইপ সি হট সোয়াপেবল RGB মেকানিক্যাল গেমিং কিবোর্ড। তো এটার পারফরমেন্সটা কীরকম দেখা যাক। প্রথমে আসি এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে। কিবোর্ডটি কম্প্যাক্ট 61 কেস লেআউটের তৈরি, মানে ছোট ও হালকা, কিন্তু ফাংশনালিটি কমানো হয়নি। স্টাইলিশ RGB ব্ল্যাক কিট লাইটিং, 16 মিলিয়ন কালার এফেক্ট সহ রয়েছে আলাদা আলাদা লাইটিং মুড, যেটা গেমিংয়ের সময় ভিজুয়াল এক্সপিরিয়েন্স আরও দারুণ করে তোলে। কিবোর্ডের বডি ABS হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি, যেটা মজবুত এবং লং লাস্টিং। এবার আসি এর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, হট সোয়াপেবল মেকানিক্যাল সুইচ। আপনি চাইলে যে কোনো সময় সুইচ পরিবর্তন করতে পারবেন সোল্ডার ছাড়াই। বাজারে জনপ্রিয় ব্লু, রেড, ব্রাউন সুইচ সাপোর্ট করে, মানে গেমিং হোক বা টাইপিং আপনার পছন্দ সেট আপ করতে পারবেন খুব ইজিলি। এর ডুয়েল শট ABS কেবসগুলো ডিউরেবল আর লেটারগুলো ফেড হয় না। কানেক্টিভিটির কথা বললে এখানে পাচ্ছেন ডিটেচেবল টাইপ সি কেবল, প্লাগ অ্যান্ড প্লে, কোনো ড্রাইভারের দরকার হয় না। পিসি, ল্যাপটপ, এমনকি মোবাইল ট্যাবলেটও OTG সাপোর্ট করে। থাকছে লেটেস্ট এন্টি গোস্টিং ও NK রোলওভার সাপোর্ট, একসাথে একাধিক প্রেস করলেও মিস হবে না। গেমারদের জন্য ফাস্ট রেসপন্স টাইম আর লো লেটেন্সি এক্সপিরিয়েন্স পাবেন। লম্বা গেমিং সেশন হাত ক্লান্ত হবে না, কারণ এটা কম্প্যাক্ট ডিজাইন আর আরামদায়ক কি ট্রাভেল। এছাড়াও রয়েছে উইন্ডোজ লক কে, ম্যাক্রো সাপোর্ট, ডিউরেবিলিটি, সব কিছুই। যদি বাজেট ফ্রেন্ডলি একটা মেকানিক্যাল গেমিং কিবোর্ড চান RGB হট সোয়াপেবল ফিচার সহ, তাহলে AULA F3261 নিঃসন্দেহে একটা সেরা অপশন। গেমারদের জন্য পারফেক্ট, আর টাইপিং লাভারদের জন্য ইকুয়ালি অ্যামেজিং। এই প্রোডাক্টটা পারচেস করতে চাইলে ভিজিট করতে পারেন আমাদের মুন্সিগঞ্জ আইটি ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট www.munshiganjit.com.bd তে।